নমস্কার ফ্যামিলি, সবাই কেমন আছো? আমি এবং আমরা সবাই খুব ভালো আছি। আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজকে চললাম আমরা সবাই বরফের দেশে বরফ দেখতে। আমরা এখন আছি রোথাং পাশে, আর এখানে হিউজ হচ্ছে স্নোফল হচ্ছে। আমরা সবাই খুব ভালোভাবে বরফটা এনজয় করতে পারছি। এত দূর আসাটা আমাদের সার্থক। এখানে সঞ্চিতা দুতানো আছে সাথে, আসলে একদম সার্থক। सोचा ही नहीं। ঠান্ডা লাগছে, এটা ঠান্ডা লাগছে, একটু ধরো তোকে জড়িয়ে। রোথাং পাশে তো ভীষণ ঠান্ডা, এবং যে সময় আমরা গেছিলাম সেই সময় বরফ পড়ছিল। এটা দেখে আমরা সবাই মানে আত্মহারা হয়ে গেছি। আমার চোখে আমি এই ফার্স্টবার এরকম স্নোফল দেখছি, আমি আগে কখনো দেখিনি। তো সেই জন্য আমার আনন্দটা, এক্সাইটমেন্টটা অনেকটাই মানে অন্য লেভেলে ছিল। যাই হোক, তো খুব মজা করেছি, আর ছেলেরও প্রচুর ঠান্ডা লাগছিল। দেখে আমরা একদম আত্মহারা হয়ে গেছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো এ হচ্ছে সুস্মিতা, তো সেও ভীষণ আনন্দ করছে, সেটা দেখতেই বুঝতে পারছো। আমাদের দুই পাগলিকে দেখে আরও পাগলির নমুনা আছে, সেটা তোমরা আরও ভিডিওতে দেখতে পাবে। আর এখানে ছেলে হচ্ছে বরফ জিনিসটা কি প্রথমবার সেও দেখছে। আমারও এটা ফার্স্ট টাইম দেখা স্নোফলে, আমি এর আগে কখনো দেখিনি। তো আমি নিচের দিকে নামিনি, আমি পাহাড়ের যে সাইডটা গাড়ি দাঁড়িয়েছে ওইখানেই, যেখানে বরফ পড়েছে, তো ছেলেকে নিয়ে আমি ওইখানেই দাঁড়িয়ে ওর সঙ্গে বরফ নিয়ে একটু খেলছিলাম। কারণ নিচটাতে ভীষণ ঠান্ডা ছিল আর প্রচুর বরফের স্তরটা একদম মোটা। আমি ওখানে নিয়ে যাওয়ার জন্য মানে মানসিক দিক থেকে একটু রেডি ছিলাম না, কারণ একটু ভয় ছিল মনে। তো এইখানে আমি ওকে নিয়ে দাঁড়িয়ে খেলছিলাম। আর এখানে দেখো এনারা হচ্ছে খাবার তৈরি করছেন। এই এত ঠান্ডাতেও এনারা এইভাবে, এদের রোজগার হয়তো চলে, এইভাবে হয়তো ওনারা নিজেদের জীবিকা চালায়। এদিকে বরফটাই বস একটু, তোকে দিচ্ছি। তো এখানে আমি আমার ছেলেকে নিয়ে একটু ঢং করছিলাম, কিছু ভিডিও তুলছিলাম। ওখানে সুস্মিতাও ওখানে ছোটাছুটি করছে বরফের ওপরে, রিলস বানানোরও চেষ্টা করছি, কি কতটা হবে জানি না, তবে চেষ্টা করছি দুজনে মিলে। আর এখানে নেপথ্যে ক্যামেরাম্যান হচ্ছে এখন প্রিয়া আছে। তো আমি আগে আমার শ্যুটটা করে নিই, তারপরে ও আবার ওর শ্যুটটা আমি করে দেবো। তো এরকমই একটা চলছে আর কি, এইভাবেই একে অপরের হচ্ছে ভিডিওগুলো তুলে দিচ্ছি আমরা। মামামের গায়ে বরফ লাগিয়ে দিয়েছো তুমি? কত উপরে উঠছিস? আরে পড়ে যাবি, সাবধানে। এটা পুপুনের গায়ে দিয়ে দিই বরফটা। এই নিলাম, এই পুপুনকে দিয়ে দিলাম। এখানে সব ন্যাচারাল ফিল্টার। আর সে দেখ, সে হচ্ছে ইয়েতি হয়ে গেছে। ঝাপা
কিছু বল, ফোনটা নিয়ে শুধু এদিক ওদিক। এই যে এই যে এই যে এই যে ছেলে আছে। এবার আরো কিছু ফটো তোলার পালা। বরফের মাঝে পোজ দিয়ে প্রিয়ার বরের ঠান্ডা লেগে গেছে, শুভদীপদের ঠান্ডা লেগে গেছে। এবার অনির্বাণদা এবং শুভদীপদার সুপ্ত ট্যালেন্ট তোমরাও দেখে নাও। এটা হচ্ছে সেই বিখ্যাত অটল টানেল, যেটা হিমাচল প্রদেশে অবস্থিত, আর এটার লেন্থ হচ্ছে 9.02 কিমি। রোথাং পাস যাওয়ার সময় এই অটল টানেলটা পেরিয়েই আমাদেরকে যেতে হয়। The next day.